হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটি ভেহিকলস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওয়াও! তো নাইস কালারফুল একটি ভেহিকলস। ওহো হো হো হো! হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, আমরা চলে এসেছি কিছু ভেহিকলস কালেক্ট করার জন্য। আর এইখান থেকে কিছু ভেহিকলস কালেক্ট করব এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো গাইস, লেটস গো! তো বন্ধুরা, আমরা প্রথমে যে ভেহিকলসটি দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি সিএনজি অটো। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটি ভেহিকলস। এর কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো এবং গ্রিন কালার রয়েছে, আর এর লোহার পার্টটা রয়েছে ফুল ব্ল্যাক। ওয়াও! আর এর রয়েছে 3টি হুইল। ওহো হো হো হো! তো এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো এবং ব্ল্যাকের সাথে নাইস কালার কম্বিনেশন করা একটি সিএনজি অটো পেয়েছি। আর এটাকে কিন্তু আমরা এখন তোমাদের সামনে একটু হ্যান্ড ড্রাইভ করে দিব। তো গাইস, লেটস গো! তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সিএনজি অটোকে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলেছি। আর আমরা কিন্তু এখন এটাকে এখানে রেখে দিব। দেন চলো দেখি নেক্সটে আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। তো গাইস, আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি কত সুন্দর একটি ভেহিকলস। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটি নাইস কালারফুল একটি রেসিং কার। ওহো হো হো হো! রেড কালার এবং সিলভার কালার রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ ভেহিকলসের কিন্তু 4টি হুইল রয়েছে। আর এর লোয়ার পার্টটা কিন্তু রয়েছে ফুল একটি ব্ল্যাক কালারের। ওয়াও! তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পিছনে রয়েছে অনেক সুন্দর এর বাল্বগুলা। ওহো হো হো! তো এই সব কিছু মিলে অসাধারণ একটি রেসিং কারকে আমরা এখানে কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। তো গাইস, আমরা কিন্তু এই ঝোপের মধ্যে দেখতে পাচ্ছি একটি অনেক সুন্দর। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা দেখতে কিন্তু ফুল একটি জোকার মাস্ক। আর তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি জোকার মাস্ককে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। আর এইটাকে কিন্তু এখন আমরা আমাদের কালেক্টিং বক্সে নিয়ে নিব। আর দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের একটি ফানি মডেলের একটি জোকার মাস্ক। ওয়াও! তো বন্ধুরা, এটাকে আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলেছি। দেন আমরা সামনে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ভেহিকলসকে আমরা পেয়ে গেছি এখানে। ওহো হো হো! তো এটা হচ্ছে একটি মিনি ট্রাক। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এর কিন্তু এই ড্রামটা মিচ রয়েছে। তো এই মিচিং ড্রামকে কিন্তু আমরা এইখান থেকে কালেক্ট করে আমরা অলরেডি এটাকে বসিয়ে দিব। ইয়েস! তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি ট্যাঙ্কার ট্রাক। আর ট্যাঙ্কার ট্রাককে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলবো। তো গাইজ, বক্সের মধ্যে কালেক্ট করে নিব। দেন আমরা সামনে এগিয়ে যাব। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি আরেকটি ঝোপের মধ্যে পড়ে আছে নাইস কালারফুল একটি র্যাপ সুপার বাস। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটি কালার কম্বিনেশন করা একটি র্যাপ সুপার বাস। আর এই র্যাপ সুপার বাসটিকে কিন্তু আমরা এখন অনেক সুন্দরভাবে, তোমরা দেখতেই পাচ্ছ, এটাকে আমরা এখন হ্যান্ড ড্রাইভ করবো। তো গাইস, লেটস গো! বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দর একটি র্যাপ সুপার বাস। আর এটাকে কিন্তু আমরা এখন তোমাদের সামনে হ্যান্ড ড্রাইভ করে দেখিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, এটাকে কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলবো। দেন আমরা সামনে গিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। তো গাইস, আমরা দেখতে পাচ্ছি এই কলা গাছের নিচে রয়েছে একটি অনেক সুন্দর বাইসাইকেল। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটি সাইকেলকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে। এটাই হচ্ছে একটি শিবা সাইকেল। ওয়াও! তো ফ্রেন্ডস, এটাকেও কিন্তু আমরা একটু তোমাদের সামনে হ্যান্ড ড্রাইভ করে দিব। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু প্রচুর জঙ্গল রয়েছে। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু এই বাইসাইকেলটিকে আমরা হ্যান্ড ড্রাইভ করতেছি। ওয়াও! তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা অনেক সুন্দরভাবে কিন্তু এই শিবা সাইকেলকে হ্যান্ড ড্রাইভ করে তোমাদের সামনে আমি ইন্ট্রোডিউস করে দিয়েছি। আর এটাকে কিন্তু এখন আমরা আমাদের বাস্কেটের মধ্যে নিব। তো গাইস, চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরও কি সুন্দর ভেহিকলস রয়েছে। তো বন্ধুরা, নেক্সটে যে ভেহিকলসটি আমরা কালেক্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সামনে রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি নাইস কালারফুল একটি ইয়ার বাস।
ওয়াও ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশন। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে এর 3টি হুইল। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে। ওহো হো হো হো। তো বন্ধুরা এটাকে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। আর বন্ধুরা এটাকে আমরা এখন, তো গাইস এটাকে কিন্তু এখন আমরা আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন তারপরে যে ভেহিকেলসটি নিব এবং আমরা সামনে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি খেজুর গাছের বাগানে, সব কিছু ছোটো ছোটো খেজুর গাছ। আর এই পাশে রয়েছে কত সুন্দর একটি ভেহিকেলস। আর এই ঝোপটার এই পাতার উপরে পড়ে আছে, শুকনা পাতার উপরে। তো দেখতেই পাচ্ছ নাইস কালারফুল গর্জিয়াস লুক একটি হেলিকপ্টার। ওয়াও ফ্রেন্ডস, দেখো নাইস কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে বন্ধুরা কিন্তু ব্লু কালার এবং ব্ল্যাকের সাথে নাইস কালার কম্বিনেশন রয়েছে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে অনেক সুন্দর একটি হোয়াইট কালারের এবং এর পাখাগুলো কিন্তু অনেক জোস। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এর কিন্তু 3টি হুইল রয়েছে। আর এটা দেখতে কিন্তু পুরাই একটি রিয়েলিস্ট। তো গাইস এর কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো তোমরা দেখতেই পাচ্ছ নাইস গর্জিয়াস লুক রয়েছে। তো ফ্রেন্ডস এটাকে কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো কালেক্টিং বক্সে কালেক্ট করে নেওয়ার পরে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে কিন্তু রয়েছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল এয়ারবাস। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর গর্জিয়াস লুক। ওয়াও। তো বন্ধুরা এটাকে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনে এগিয়ে যাব। তো বন্ধুরা আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো গাইজ তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। ওয়াও গাইজ, আমরা এই পাশে দেখতে পাচ্ছি কত সুন্দর একটি ভেহিকেলস পড়ে আছে। ওহো হো হো হো, নাইস কালারফুল গর্জিয়াস লুক। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দর একটি আর্মি ট্রাক। ওয়াও বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটি আর্মি ট্রাক। আর এর উইলগুলা কিন্তু অনেক সুন্দর। ওহো হো হো হো, এর কালার কম্বিনেশনও অনেক জোস। তো ফ্রেন্ডস এর যে চাকাগুলো তোমরা দেখতে পাচ্ছ কত মোটা মোটা এবং এটা দেখতে কিন্তু ফুল একটি রিয়েলিস্টিক আর্মি ট্রাক। ওয়াও বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু এই ভেহিকেলসটি। ওয়াও, অনেক চকচকে কালারের মধ্যে একটি নাইস কালারফুল। তো বন্ধুরা এইটাকে কিন্তু আমরা এখন তোমাদের সামনে হ্যান্ড ড্রাইভ করে দিব। তো গাইস লেটস গো। তো বন্ধুরা এটাকে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলবো। দেন আমরা সামনে এগিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। ওয়াও গাইস দেখো এই গাছের নিচে কিন্তু অনেক সুন্দর একটি ভেহিকেলস আমাদের মিউজিক শোনাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওহো হো হো হো, নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর প্রতিটা উইলে কিন্তু অনেক সুন্দর লাইটিং রয়েছে। আর এই লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দরভাবে জ্বলতেছে। ওয়াও নাইস কালারফুল একটি রেসিং কার, ইয়েলো ব্ল্যাক এবং সিলভারের সাথে নাইস কালার কম্বিনেশন করা। আর এটা দেখতে কিন্তু অনেক অসাধারণ একটি ভেহিকেলস। তো বন্ধুরা এটাকেও কিন্তু আমরা আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো প্রথমে এটার মিউজিককে অফ করে দিব এবং এইখানে কালেক্ট করে নেব। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।